बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम सुप्रिय शिक्षार्थी शुभ सकाल तुम्हारा सबा कम आशा कर भलो आ क्लस करार्जन प्रस्तुत हो गोले आज के क्यों करब आज के पढ़ब बांगला प्रथम पत्र तुम्हारा बांगला प्रथम पत्र नहीं बस पड़ो बांगला प्रथम पत्र की बोटा तो अवश्य नीते हैं क्या बो थे क्योंकि अनेक कि पढ़ा पढ़ा तब बड़ा तुम्हारा कि कर तुम्हारा कलम निबंधा कलम दिए लिखी आगे तुम्हारा पेंसिल दिए लिखते एन तो कलम दिए लिखा प्रैक्टिस करसा क्यों अवश्य प्रैक्टिस करना क्योंकि तुम्हारे लिखाटा भलोभ आसबें बसा तुम्हारा सी डब्ल्यू कर एच डब्ल्यू कर कलम दिए कर भूल है एक टन दिए काटे एकदम अजथा काटाकुटी कर लिखा बजे पड़े फिलबे ना ठीक है। अच्छा और तुम्हारा खाता खाता नहीं बसो खाताओ लागे तुम्हारा तुम्हारे किचू आज के छोटो प्रश्नोत्तर कर संक्षिप्त प्रश्नोत्तर तुम्हारा एत दिन देखो हमारे प्रथम श्रेणी अभिक्षेते पाठगुली दिए पाठगुल तुम्हारा अध्याय पढ़े गद्य ए पद्य एगुलि प्रथम श्रेणी अभिक्षार जो गद्य आज प्रथम श्रेणी अभिक्षाते छवि कथा राजा तार तीन कन्या पद्य हे पद्य मान कविता बांग्लादेश तुम्हारा सबाई सिलेबस संग्रह कर सिलेबस निश्चय देखते पाच प्रथम श्रेणी अभिक्षा तरह आज प्रथम सामयिक प्रथम सामयिकी एन पढ़ी ना आगे श्रेणी अभिक्षारगली पढ़ा आगे शेष करब और जो तुम्हारा समय पाओ जो पढ़ा ती हो जाए अल्प अल्प सामयिक थे क्ज करते करब तब बेशी जोर थाकबे कि श्रेणी अभिक्षार जो जेहेतु आमरा सीटी परीक्षा दीब श्रेणी अभिक्षा दीब से ही लिखते हैं आगे तो से पढ़ागुली आगे हमें कमप्लीट करते हैं। अच्छा एखान के गत कि गत कैकटा क्लस तुम्हारे दिए बड़ प्रश्नगुली एकसाथे दिए दिए बड़ प्रश्नगुली सबाई निश्चय पे एखी छोटो प्रश्नगुली तुम्हारे दीची एगुल तुम्हारे बैठक पढ़ते हैं छोटो प्रश्न तुम्हारे श्रेणी अभिक्षेते आस छोटो प्रश्नगुली तुम्हारा बोर थे पाच देखो एक खेल करो जेमन प्रथम अध्याय देखो ये प्रथम अध्याय आज छवि कथा एखे छोटो प्रश्न तो अध्याय मध्य नहीं छोटो प्रश्न एखान पढ़ते हा एन चले जांगलेश बांगलेश देखो पृष्ठ छय देखते पृष्ठ छय एखे तुम्हारे तीन नम तीन नमे देखो किचु छोटो प्रश्न आगे एन पढ़ और तुम्हारे एन साथे साथ मुखे मुखे पढ़े और पर क्लास चलतकालीन समय तुम्हारे उत्तरगुली दिए दीब ठीक है। जदि को प्रब्लेम है अवश्य जाना हमी तुम्हारे नोटगुली दिए दीब जतना पारा जाए सबग दिए दीब और बाकीगुली तुम्हारा क्योंकि जगह इजी इजी एगो क्यों तुम्हारा निजर पढ़े निबे जेमन ये बोते क्यों रिडिंग क्योंकि मैक्सिमाम प्रश्न उत्तर करते पर। अच्छा जेमन देखो सूर्य उठार पूर्वदेश सूर्य उठार पूर्वदेश तो निश्चय जानी अवश्य बांग्लादेश भाव लिखते परि सूर्य उठार पूर्वदेश बांग्लादेश कौन देश नदी देश तेने कवित तो आन देश नदी देश जेमन इखने धान देश गाल देश तेर शत तो यह नदी देश बांग्लादेश नदी देश कौन देश को बोझाना हे अवश्य बांग्लादेश के बोझाना हाँ तुम्हारा एक लाइन एक लाइन उत्तर तुम्हारा लिखे दिखते पावे एक इजी इजी उत्तर तर क्या मातृभाषा शेखाले जमन आप कवित पढ़े माँ शेखाले मातृभाषा तेल माँ शेखाले कि एखे आज कि माँ शेखाले मातृभाषा तर मैं आपको मातृभाषा शिखे माँ ये लिखते परि क्या मातृभाषा शेखाले माँ मातृभाषा शेखाले एखे घन देखो मायर भाषा के मिस्टि बला क्या ये तुम्हारे ये दिए दीब ठीक है। ये दुई लाइन एक तुम निजे लिखते पर लिखते पर मे देखो मायर भाषा के मिस्टि बला क्या कि मायर भाषा कथा बोली मायर का प्रथम कि मातृभाषा शिखे मायर भाषा कथा बोली
তাহলে এই ভাষাতে আমরা মনের ভাব আবেগ অনুভূতি আমরা প্রকাশ করি, যে কারণে আমরা কি বাংলা ভাষায় কথা বলি, সে কারণে এই ভাষাকে এই ভাষাতে আমরা কি মনের ভাব বেশি প্রকাশ করতে পারি এবং আমাদের কি যত আবেগ অনুভূতি এভাবে আমরা প্রকাশ করতে পারি, সে কারণে এই ভাষাকে মিষ্টি বলা হয়েছে। অন্য ভাষায় কি তুমি এত ভাষা এত মনের ভাব প্রকাশ করতে পারবে? মাকে তুমি এত জড়িয়ে ধরে আদর করে বলছো, মা তোমাকে আমি অনেক ভালোবাসি, তাহলে বাংলাদেশকে বলতে পারছো আমার দেশ বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসছি, তাহলে কি এই বাংলা ভাষা যেটা বলে তুমি খুব ভালো লাগছে, তোমার খুশি লাগছে, সেটা অন্য কোনো ভাষাতে তুমি সেটা পাবে না। তাহলে এই কারণে আমাদের মায়ের ভাষাকে মিষ্টি বলা হয়েছে। এভাবে তোমরা গুছিয়ে লিখতে পারো, আমি পরবর্তী তোমাদেরকে এটি নোট আকারে দিয়ে দিব গ্রুপের মধ্যে, তোমরা একটু অনলাইন ক্লাসগুলো তোমরা ভালোভাবে করবে এবং একটু খেয়াল করবে তোমাদের নোটিস কি কি যাচ্ছে, তোমাদের নোট কি কি যাচ্ছে তোমরা একটু দেখবে। কারণ প্রতিদিনে তোমরা রাতে অথবা দিনে যে কোনো সময় সকালবেলা হোক তোমরা গ্রুপটা একটু চেক করবে তোমাদের জন্য কোনো নোটিস আছে কি না, তাহলে তোমরা দেখতে পাবে অনেক ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু তোমরা কি অনেক কিছু ইম্পর্টেন্ট জিনিস তোমরা ইম্পর্টেন্ট কথা স্কিপ করে ফেলবে। আচ্ছা, এখন চলে যাচ্ছি রাজা ও তার তিন কন্যা এই অধ্যায়ে। আমাদের এখানে বেশ কিছু ছোট প্রশ্ন আছে, এখানে কিছু প্রশ্ন বেশি আছে। যেমন দেখো, মুখে মুখে বলি মুখে মুখে উত্তর বলি, তাহলে এখানে দেখো শিমুল বকুল পারুল এদের পরিচয় কি? তাহলে শিমুল বকুল পারুল এরা হচ্ছে কি, এরা হচ্ছে রাজার তিন কন্যা, রাজার তিন কন্যা মানে রাজকন্যা, শিমুল বকুল এদের পরিচয়। তাহলে শিমুল হচ্ছে রাজার বড় মেয়ে, আর বকুল রাজার মেজ মেয়ে, আর পারুল রাজার ছোট মেয়ে, ছোট রাজকন্যা। এভাবে তোমরা পরিচয় দিতে পারবে, বেশি কথা লিখতে হবে না, জাস্ট দুই লাইন দুলান তোমরা লিখলে হবে, দুলান তিন লাইন লিখলে হবে, যেহেতু ছোট প্রশ্ন নাম্বারও কম তাই শর্ট করে লিখবে। মেয়েদের কাছে রাজার প্রশ্নটা কি ছিল? তাহলে মেয়েদের কাছে রাজার প্রশ্নটা ছিল কে কাকে কেমন, কে কাকে রাজাকে বেশি ভালোবাসে। এখানে রিডিংয়ের মধ্যে তোমরা পাবে রাজাকে কোন কন্যা বেশি ভালোবাসে, সেটি রাজা প্রথম সেটি রাজা প্রশ্ন করেছিল। তাহলে রাজা তার কন্যাদের জিজ্ঞেস করলেন কে তাকে কিরকম ভালোবাসে, তাহলে তোমরা এভাবে লিখতে পারবে রাজার মেয়েদের কাছে, মেয়েদের কাছে রাজার প্রশ্নটা ছিল কে তাকে কিরকম ভালোবাসে, এই কথাটা এভাবে লিখবে। তারপর শিমুল বকুলের উত্তর শুনে রাজা কি করলেন, তাহলে শিমুল বকুলের কথা শুনে রাজা একটু মুস্কি হাসলেন এবং খুশি হলেন। এখানে রিডিং এ আছে, তোমরা এখান থেকে পড়ে নেবে। এই জন্য কিন্তু অবশ্যই পাঠগুলি কি রিডিংটাতে কিন্তু তোমাদের পঠন ভালো করে করতে হবে, তাহলে ম্যাক্সিমাম প্রশ্ন কিন্তু তোমরা বুঝে যাবে কিভাবে লিখতে হয় সেটাও জেনে যাবে। যেহেতু তোমরা উপরের ক্লাসে যাচ্ছ, উপরের ক্লাসে থ্রিতে কিন্তু তোমাদের নিজেরা কিন্তু প্রশ্ন বুঝে বুঝে লিখতে হবে, ঠিক আছে? কারণ আবার ক্লাস ফোরে তোমাদের আরো বেশি বিস্তারিত তোমাদেরকে লিখতে হবে, তাই এখন থেকে প্র্যাকটিস করতে হবে, একটু একটু প্র্যাকটিস করতে হবে, তাহলে বেশি করে পেরে যাবে। আচ্ছা, তারপর আছে তোমাকে আমি নুনের মতো ভালোবাসি, এই কথা কে বলেছিল? তাহলে এই কথা কে বলেছিল বলতো দেখি, আমরা তো গল্পটা পড়েছি, গল্পটা অনেক সুন্দর না, বলতো কে বলেছে বলো। ঠিক আছে, আমি তোমাকে নুনের মতো ভালোবাসি, এই কথা বলেছিল রাজার ছোট মেয়ে পারুল। তোমরা এইভাবে লিখলে কিন্তু নাম্বার পেয়ে যাবে। রাজা ছোট কন্যাকে কি করলেন? তাহলে রাজা তার ছোট কন্যাকে বনবাসে পাঠিয়ে দিলেন, কারণ নুনের মতো ভালোবাসে বলেছে, এই কারণে ভুল বুঝে তাকে বনবাসে পাঠিয়ে দিয়েছিলেন। ঠিক আছে, আচ্ছা আচ্ছা দেখো এখানে আরেকটি প্রশ্ন, চার নম্বর প্রশ্ন দেখো, বনে রাজার মেয়েকে কারা ফলমূল এনে দিল? তাহলে বনের মধ্যে রাজার মেয়েকে পরিণা, বনের পরিণা ফলমূল এনে দিল। তারপর খাবার মুখে দিয়ে রাজা বিরক্ত হলেন কেন? কারণ কার খাবারে কোনো কি কোনো খাবারে নুন ছিল না এবং সে কারণে খাবার খেতে পারছিল না, কোনো কিছু স্বাদ পাচ্ছে না, যার কারণে রাজা খাবার মুখে দিয়ে বিরক্ত হলেন। তিনি কিভাবে নিজের ভুল বুঝতে পারলেন?
তাহলে কিভাবে বুঝতে পারলে? রাজা নুন বোঝানোর জন্য রাজার কন্যা কোনো কিছুতে নুন দিল না। যখন রাজা খাবারগুলি খেয়ে বিষাদ মনে হয়েছে তখন কি সে নিজের ভুল বুঝতে পেরেছে, কারণ খাবারে নুনের প্রয়োজনীয়তা আছে। তাই নুন কিন্তু আমাদেরকে জীবনে অনেক অনেক প্রয়োজনীয়। এ কথা বুঝতে পেরে রাজা নিজের ভুল বুঝতে পেরেছে। তাহলে এইভাবে তোমরা লিখে নিবে। আমি কিন্তু কিছু কিছু প্রশ্ন তোমাদেরকে দিয়ে দিব যেগুলি তোমাদের জন্য একটু কঠিন হয়ে যাবে, গুছিয়ে লিখতে একটু কষ্ট হয়ে যাবে, এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব। আর যেগুলো একদম ইজি ওইগুলো তোমরা অবশ্যই নিজেরাই লিখে নিবে, কারণ বনের মধ্যে কারা রাজাকে কি ফলমূল রাজার মেয়েকে ফলমূল এনে দিল এগুলি আমরা তো অবশ্যই জানি। বনের পরিবার এগুলো একদম ইজি প্রশ্ন, এগুলি তোমাদের দেওয়ার প্রয়োজন নেই। তারপর কয়েকটি প্রশ্ন তোমাদেরকে আমি দিয়ে দিব, তিনি কিভাবে নিজের ভুল বুঝতে পারলেন এটা আমি দিয়ে দিব। আচ্ছা, রাজ্যে আবার সুখ এলো কেন? তাহলে রাজ্যে রাজকন্যা যখন রাজার ছোট মেয়ে পালন যখন বন আবার রাজ্যে ফিরে এলো তখন আর কি রাজার মেয়েরাও খুশি, রাজা রানী এবং রাজ্যে কি সবাই খুশি, তারপরে রাজ্যে সুখ ফিরে এলো। আচ্ছা, কার উত্তর শুনে রাজার মুখ কালো হয়ে গেলো? এখানে 7 নম্বরে আছে, 7 নম্বর থেকে সবগুলি পড়তে হবে না, যেহেতু এগুলি পড়ে ফেলবে তবে আমি পরীক্ষার আগে আগে তোমাদেরকে কিছু প্রশ্ন আমি কমিয়ে দিব, যেহেতু এখানে অনেকগুলি প্রশ্ন আছে সংক্ষিপ্ত প্রশ্ন আমি কিছু কমিয়ে দিব, একটু ক্লাসগুলি ভালো করে দেখবে। তারপর আছে কার উত্তর শুনে রাজার মুখ কালো হয়ে গেলো? এটি হবে কি রাজার কন্যা ছোট মেয়ে, রাজার ছোট মেয়ে পারমের কথা শুনে রাজার মুখ কালো হয়ে গেল। বনবাস বলতে কি বোঝায়? তাহলে কাউকে শাস্তি দেওয়ার জন্য আগের দিনে যখন বনের মধ্যে দিয়ে আসতো তখন কি শাস্তি স্বরূপ বনের মধ্যে বাস করা কে বলা হয় কি বনবাস। তাহলে এখানে কিন্তু বইতেই তোমরা পাবে, তারপরে আমি তোমাদেরকে এই প্রশ্নটাও দিয়ে দিব। আচ্ছা, এখানে যখন পারোর সঙ্গে দেখা করতে কারা এলো, তাহলে পারোর সাথে দেখা করতে এখানে কি বনের সব পশু পাখিরা এখানে কোন কোন পশু আছে সবগুলি কি দেওয়া আছে, তোমরা রিডিং থেকে পড়ে নিবে। সব বনের পশু পাখিরা কি তার সাথে দেখা করতে এলো, তারপর পারোর রান্নার সময় কোন কিছু নুন দিল না কেন, এখানে তোমরা প্রথম যে প্রশ্নগুলি করেছো এগুলি থেকে তোমরা উত্তরটা নিয়ে নিতে পারবে, কারণ একই প্রশ্ন এখানে আবার কি ঘুরিয়ে আবার এসেছে। তাহলে খাবার বিষাদ হয়েছিল কেন, এগুলি কি একই প্রশ্নের মতোই, যেমন এখানে আছে রাজা কিভাবে নিজের ভুল বুঝতে পারলেন, এই প্রশ্নটাকে এভাবে ঘুরিয়ে কয়েকটা প্রশ্ন আবার বাড়তি করা হয়েছে, ঠিক আছে? এগুলো একটু পড়লে তোমরা বুঝতে পারবে। রাজা মেয়েকে বুকে জড়িয়ে ধরলেন কেন, কারো রাজ্যে ফিরে আসে কারা খুশি হলো। তাহলে এগুলি ছোট ছোট প্রশ্ন, এগুলি আমরা তাহলে বাসা থেকে বাসায় ভালো করে প্র্যাকটিস করব, পড়ে নেব। এখান থেকে তোমরা কি করবে, প্রথম প্রথম যে প্রশ্নগুলি দেখো এখানে আছে সংক্ষিপ্ত প্রশ্ন পৃষ্ঠা 6, দেখো পৃষ্ঠা 6 থেকে যে প্রশ্ন আছে আমি লিখে দিচ্ছি, বাড়ির কাজ, বাড়ির কাজ, বাড়ির কাজ হচ্ছে পৃষ্ঠা 6, এখানে 3 নং এ ক থেকে ঙ পর্যন্ত লিখবে, আর শিখবে তো অবশ্যই, কারণ লেখা লিখা তোমরা তো দেখে দেখে লিখতে পারবে কিন্তু শিখে বাসায় CW খাতায় লিখে ফেলবে। তাহলে 2 বার তোমাদের লিখে হবে, লিখে হলে তোমাদের বানানো কি ঠিক হয়ে যাবে। আচ্ছা, তাহলে এই ক্লাসটা আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি, আর যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই জানাবে। আজ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।